উপস্থিত সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। চক্রতীর্থকে আমার আন্তরিক কৃতজ্ঞতা আমাকে এখানে আমন্ত্রণ করার জন্য। এখন শ্রাবণ মাস চলছে। আমরা শহরের মানুষরা প্রবল বৃষ্টির সেরকম কিছু হয়তো বুঝতে পারি না, সেরকম কিছু ক্ষতি হয়তো হয় না, কিন্তু গ্রামাঞ্চলে বিশেষ করে নদীর ধারে যে গ্রামগুলো থাকে সেই সমস্ত গ্রামের মানুষদের অনেক ক্ষয়ক্ষতি হয়ে যায়। সেরকমই একটি কবিতা সুজান মিঠির লেখা শ্রাবণী ফাগুন। আমায় নিয়ে একটা গান লিখবে বাউল, তোমার একতারার তারে বাঁধবে আমার সুর, তবে শুরুটা করো বাউল সেই সে শ্রাবণ রাত, ঝমঝমিয়ে বৃষ্টি যখন আঁতুর ঘরের মেঝে। ধাইমা বলে আর একটু চাপ দাও মা, আর একটু। বৃষ্টি ভিজে হাত দুখানা নাড়ি কেটে বলেছিল, এই নাও মা রাজকন্যে, এত বাদল দিনে এলো যখন নাম লেখো বর্ষা। ও বাউল জানো আমার নাম বর্ষা হলো। টাটকা গরুর দুধে ঠাকুরদার লাঠি ছুঁয়ে ঠাকুরমার দুয়ার জোড়া গল্প নিয়ে আমি ছুটলাম, ফুল কুড়োলাম, মালা গাঁথলাম। তারপর গ্রামের স্কুলে সবাই আমায় দিদিমণি করে দিল একদিন। শাড়ির ভাঁজে নতুন বইয়ের গন্ধ নিয়ে আমি যখন খুব হাঁটছি গ্রামের রাঙা ধুলোয়, ঠিক তখনই আবার বর্ষা এলো একটা শ্রাবণ মাসে। সেবার কি প্রবল বৃষ্টি, ভরপুর নদী, পদঘাট জমি সব ভর্তি জল। টুপটুপে ভয় মনে প্রাণে মাইকে ঘোষণা করলো সরকার, সাবধান সাবধান। ঠাকুরদা বলল, দামি জিনিস সব বেঁধে নাও আর শুকনো চিড়ে রাখো খানিক। ভরা শ্রাবণ নদী, ভোর রাতে কদম ফুল ঝিরঝিরে খুশি, আর শুকনো ছিঁড়ে শুদ্ধ ভাসিয়ে নিয়ে গেল গোটা গ্রাম। ঠাকুরদার লাঠি, ঠাকুরমার গল্প, মায়ের ঘামাচল, বাবার চাষের মাটি, মাঠ, গরু, ছাগল, রতন কাকা, বনমালী, বুলটি, স্কুল, সব কিছু ভেসে গেল। জানো বাউল, সব কিছু ভেসে গেল। আমিও ডুবতে ডুবতে যখন এগিয়ে চলেছি মৃত্যুর দিকে, ঠিক তখনই একটা পুরুষ হাত আমার হাত ধরে বলল, ভয় নেই দিদিমণি, আমি হরিপদ হেমব্রম, এসো আমার পিঠে, দেখি বাঁচা যায় কিনা। সারাদিন সারা রাত হরির পিঠে, বুকে, নিঃশ্বাসে আমি ভেসে রইলাম। গাছের ডালে আটকে রইলাম 2 দিন। আমার বিষাদ, মন খারাপ, কান্না শুষে নিল সব হারানো হরি তার লোমশ ঠান্ডা বুকে। ও বাউল জানো, 2টো গ্রাম শেষ হয়ে গিয়েছিল সে বছর বন্যায়। আমার হরি আমাকে বুক দিয়ে আগলে রেখেছে আজও। কুড়ে ঘরের ভেতরে আমাকে রানী বলে ডাকে। ও বাউল, পোয়াতি হয়েছে বর্ষা জানো, ধাইমা এসে বলবে আবার, এত বাদলায় জন্ম যখন নামটা রেখো শ্রাবণ মাস। কিন্তু শ্রাবণে যে বর্ষা বড় ভয়। ও বাউল, তোমার সুরে শ্রাবণ খেতে একটা বসন্ত দিয়ে যাবে গো। ধাইমা বলবে, ও মেয়ে তোর রাজকন্যের নাম রাখিস ফাগুন। ও বাউল, এই বর্ষায় একটা ফাগুন শোনাও না গো।